আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল মোরশেদ এন্ড পেটস। আজ আমরা আবারও যাচ্ছি মিরপুর 1 নম্বর পাখির হাটে। কাল থেকেই অনেক বৃষ্টি, আজকেও এখনো অনেক বৃষ্টি। অনেকেই রাতে আমাকে ফোন করেছিলেন, আমার সাবস্ক্রাইবার যারা আছেন বা যারা ক্রেতা আছেন তারা আমাকে ফোন করেছিলেন যে আজকে হাট বসবে কিনা। হ্যাঁ, আমিও জানি এই প্রশ্নটা সবার মধ্যেই থাকে। হাট বসে, এর আগের বৃষ্টিতে আমরা দেখিয়েছিলাম হাট বসে। আজকেও আমি যাচ্ছি, যদি হাট বসে এবং কি কি পাখি আসবে সেই সম্পর্কে আইডিয়া দিব আমি মোরশেদ। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অনেকেই আমার ভিডিও দেখেন আমি জানি, বাট সেই তুলনায় সাবস্ক্রাইবার কিন্তু অনেক কম। আপনারা দয়া করে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি পছন্দ হলে লাইক দিয়ে রাখবেন, আমার সাবস্ক্রিপশন বাটনের পাশে যে বেল আইকন আছে সেটা অন করে রাখবেন। নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে। আজ কি কি পাখি আর আসে হাটে সেগুলো আমি দেখানোর চেষ্টা করব আমি মোরশেদ। আমার সাথেই থাকুন, চলুন সরাসরি চলে যাওয়া যাক মিরপুর পাখির হাটে, দেখা যাক কি কি ওয়েট করতেছে আমাদের জন্য। আসসালামু আলাইকুম আতিক ভাই। জি ভাই বলেন। জি, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। বাজারে তো একটা দারুণ জিনিস নিয়ে আসছেন, আনকমন। জি ভাই। এটাকে কি বলে? আমরা জানি যে হেজহগ। জি জি। এটার মিউটেশন আরো কি কি হয়? এটা হচ্ছে মিউটেশনটা হচ্ছে অ্যালবিনো, মানে মিউটেশনটাকে অ্যালবিনো বলা হয়। এটা আরেকটা মিউটেশন হয়, সেটা হচ্ছে সল্ট এন্ড পেপার। সল্ট এন্ড পেপার না, ওটা হচ্ছে ব্ল্যাক হবে আর কি। এটা চোখ কি লাল না? অ্যালবিনো। জি জি, এটা চোখ লাল। দেখানো যাবে? ফুল রেড। ফুল রেড। এগুলো তো কাটা সব গায়ে? জি, সবগুলোই কাটা। গায়ে সবগুলোই কাটা। এটা মেল না ফিমেল? এটা হচ্ছে ভাই মেল। মেল না, মাশাআল্লাহ। বয়স কতদিন? এটা বয়স 5 মান্থ প্লাস। ওরা 6 মান্থে ফুলফিল অ্যাডাল্ট হয়ে যায়। জি। আর 5 মান্থ থেকে ওদের হিট আসা শুরু করে। এখন কি ও হিটে আছে? জি, এখন পুরো হিটে আছে। কেউ যদি ফিমেলের সাথে পেয়ারিং করে, জি, বাচ্চা পাওয়ার মানে সম্ভাবনা আছে। বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে। এই কাটাগুলো কি হাত দিলে ব্যথা লাগে মানুষের বা কোনো ক্ষতি হয়? সেক্ষেত্রে এটা ওদের উপর ডিপেন্ড করে। ওরা যদি বলে যে এটা ওদের জন্য হার্মফুল না, সেক্ষেত্রে ওদের কাটাটাতে ব্যথা লাগবে না। যদি ওরা মনে করে যে হার্মফুল, সেক্ষেত্রে যে কাটা ফুলাই দেয় না, সেভ করার জন্য নিজেদেরকে। এরকম কি রকম আর আছে আপনার কাছে? আমার কাছে এরকম আরেকটা মেল আছে। জি। তো আমি একটা মেলই সেল করব, দুইটা মেল সেল হবে না। এই মেলটাই সেল হবে। সেল হবে না। আপনার যোগাযোগের নাম্বার বা পেজ থাকলে শেয়ার করেন আমাদের সাথে। আমার নাম্বার হচ্ছে 0191 77 39603। লোকেশন হচ্ছে মোহাম্মদপুর, ঢাকা। মোহাম্মদপুর, ঢাকা। আমার একটা পেজ আছে, পেজের ইয়াটা দিয়ে পেজটা থাকলে দেখায় দেন যদি কেউ যোগাযোগ করে, এরকম হেজহগ প্রয়োজন হয়। এই যে এটা হচ্ছে আমাদের পেজ, কেউ যদি চায় জুরাসিক পেজ। জি, এখানে যে নক দিলে আমি ভিডিও সেন্ড করতে পারবো। মাশাআল্লাহ। তাহলে এটা ফাইনাল দাম কত হবে? এটা 11,000 টাকা চাওয়া দাম, অল্প কিছু কমানো যাবে। 10,000 হলে ছেড়ে দিবেন হয়তো। এরকমই, এর থেকে অল্প কিছু কম, এর থেকেও কমাবো। অনেক সুন্দর, অত বেশি কমানো। আমি হাটে কখনো দেখিনি হেজহগ, আজকে আমি নিজেও প্রথম দেখলাম। এগুলো গায়ে যেগুলো আছে সব হচ্ছে কাটা, দেখতে অনেক সুন্দর। এলবিনো রেড আই হেজহগ। না, এটাকে রেড আই বলে না, এটা এলবিনো। এলবিনো চোখ লাল হবে। এলবিনো চোখ লাল হয় না? মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভালো থাকবেন। জি ভাই, আল্লাহ হাফেজ। দোয়া করবেন। ওয়ালাইকুম সালাম। প্রচুর মানুষ ভাই। সবার প্রিয় আরিফ ভাইয়ের কাছে আমরা আবারও চলে আসছি। আজকে হাতে সুন্দর একটা দেখতে পাচ্ছি বাটার কাপ রিং নেক। বাটার কাপ রিং নেক। আরিফ ভাই এই সম্পর্কে একটু বলেন, এর সম্পর্কে। এটা হচ্ছে বাটার কাপ। এটা অনেকে হয়তো ক্যামেরাতে হলুদ দেখা যায়। জি জি। এটার ভিতরে সবুজ জি এবং হলুদের মিশ্রণ থাকে। সবুজ এবং হলুদের, মাথার কালার এবং লেজের কালার জি সেম থাকে। ঠিক আছে, অনেক সুন্দর কালার, মানে একদম অনেক সুন্দর একটা কালার। এ হচ্ছে হার্নেস বা রিং করালে বিরক্ত বোধ করে, বাট বাসায় খোলা থাকে। বাসায় খোলা থাকে, হ্যাঁ। যারা নিতে চান দেখে নিতে পারবেন যে ফুল খোলা থাকে। হ্যাঁ, খোলা থাকে। হয়তো 2-1 দিন আপনার সাথে আনইজি ফিল করবে, জি, পরে ও আপনার কাছে চলে যাবে। মাশাআল্লাহ, একদম সারপ্রাইজ। কি হয়েছে বলো? আমি জিহ্বা দিয়ে দেখাচ্ছি, ও একটা কামড়ও দেয় না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফুল টেপ। হ্যাঁ, ফুল টেপ, একটা কামড়ও দেবে না। এটা চাওয়া দাম কত আরিফ ভাই? এটা চাওয়া দাম 20,000 টাকা। যদি মোরশেদ পেটস থেকে বলে, জি, মোরশেদ এন্ড পেটস থেকে, তাহলে অবশ্যই অনার করব। কারণ চ্যানেলের জন্য অনার করব, এইজন্য আমরা বলি যে অমুক চ্যানেলের নাম বলবেন, কারণ আপনারা যে ভিডিওটা দেখেন, জি জি জি, তাতে রিচ হয়। যারা ইউটিউবার এত কষ্ট করে, এজন্যই তো। রাইট রাইট। আর ইউটিউবারের জন্য আমাদের আপনারা চিনেন বা ফোন দেন, এজন্য আমরা বলি যে কিছু অনার করব, কিছু অনার থাকবে। তো চাওয়া দাম 20,000 টাকা, কিছু অনার করব। এটা একটা ছেলে পাখি হবে। রিং চলে আসতেছে, ঠিক আছে, মালা যেটা ওটা আসছে, হ্যাঁ, মালাই চলে আসছে। আর ওর খুবই বিরক্ত হচ্ছে হার্নেস। আমরা আর কি দেখবো আজকে আরিফ ভাই? আর কি আজকে কি দেখবো? জি, এই যে সব মিউটেশনের হচ্ছে আপনার লাভবার্ড নিয়ে, কালারফুল কিছু লাভবার্ড নিয়ে। হ্যাঁ, এখানে হচ্ছে আপনার 1500 টাকা থেকে 2000-2500 পর্যন্ত সব রকম কালার, সব রকম। যার যে এরকম লাগে আমারে ফোন দিবেন,
আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের দেওয়ার জন্য। অনেক সুন্দর কালার, ঠিক আছে। আপনারা ফোন দিবেন, ফোন দিলে ভালো লাগে, মেসেজিং না করে একটু ফোন দেন, অনলাইনে ফোন দিলে ভালো লাগে। হ্যাঁ, এখানে সব রকম কিছু আছে, এখানে বাজরিকার আছে, বাজরিকার আছে অনেকগুলো দেখতে পাচ্ছি। হ্যাঁ, অনেকগুলো না কমই, বা মানে আমার শপে আরো আছে একটা কোয়ালিটি ফুল অনেক। হ্যাঁ, এখানে আপনার ড্যানিশ গুলো আছে বেশ ভালো, জি। তারপরে ক্লাসিক গুলো ভালো আছে, জি। আপনার ক্রিমিনো আছে, এই যে ক্রিমিনো যেটা দেখলাম, হ্যাঁ, তারপরে হচ্ছে অ্যালবিনো আছে, লোটিনো আছে, রেড আর ব্ল্যাক আই মিক্সড, যেটা নিবে 550 টাকা জোড়া এভারেজ। জি, খুবই সুন্দর কোয়ালিটি ফুল বাজিকা। আরে ভাই, এবং বিগ সাইজের মাশাআল্লাহ অনেক সুন্দর, ক্রিমিনোটা অনেক সুন্দর। আর শপে গেলে আরো পাবে। শপে গেলে শপের ঠিকানাটাও বলে দেন আপনার। আমার লোকেশন হচ্ছে মিরপুর 12 নতুন পল্লবী থানার পিছনে আজমানগর সুপার মার্কেট, রাইট। আর ডিএসএস এর কাছে, মিরপুর ডিএসএস এর কাছে, পিসিবি চত্বর থেকেও আসা যাবে, খুব কাছে, 5 মিনিট লাগে। জি। কি কি পাবে এখানে শপে? সব রকম এখানে খাবার থেকে শুরু করে বিড়ালের লিটার, তারপরে হচ্ছে খাবার, বার্ডের খাবার, কবুতরের খাবার, কিছু কবুতরও আছে। এছাড়া সব রকমের পাখিও তো থাকে। হ্যাঁ, সব রকমের পাখি আছে। একটা জিনিস আপনাদের বলি, জি, সেটা হচ্ছে যারা হ্যান্ড ফিড করাচ্ছেন একটু ভেবে চিন্তা করাবেন যে কোনটা করাচ্ছেন, রাইট। ঠিক আছে। জি, হয়তো খাওয়াচ্ছেন বেঁচে আছে কিন্তু বডি শুকায় যাচ্ছে বা হজম হচ্ছে, বমি করছে না, জি, একটু ভালো মানের খাওয়ান, ভালো টাকা দিয়ে। জি, ঠিক আছে। আমি কিন্তু ইতিমধ্যে হ্যান্ড ফিড এখানে আনা বন্ধ করে দিচ্ছি। জি, জি, কারণ ন্যায় অন্যেরটা আমারে বলে যে আপনার হ্যান্ড ফিড, এটা সমস্যা। ঠিক আছে। এখন আপনি কি মানে আবার করে কি, একটু পরিমাণে বেশি হলে জি আরেকজনের কাছে ভাগ করে দেয়, যে বন্ধু আমার কাছে আছে, তুমি নিয়ে একটু খাও। আচ্ছা, আচ্ছা। কিন্তু আসলে ওইটা আমার কিনা। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। পরে বললাম যে ওনাকে জিজ্ঞাসা করেন, পরে বলে যে না ভাই আপনারটা না, তো আপনি আমারে ফোন দিয়েছেন কেন? কয় ভুল হয়ে গেছে। যা লাগবে আমার অবশ্যই শপে আছে, সব থেকে নিয়ে আসবেন। জি, ঠিক আছে। কোনো নাম কি সাজেস্ট করবেন হ্যান্ড ফিডের? এখন হ্যান্ড ফিডের নিউটিভার A21 যেহেতু নাই, জি, আর অবশ্যই ভালোটা খাওয়াবেন, অনেক ভালো ব্র্যান্ডের আছে, ভালো ব্র্যান্ডের, বাইরের ব্র্যান্ড। হ্যাঁ, বাইরের যেগুলো আছে এগুলো খাওয়ান। না পারলে বিশ্বস্ত যারা আছে, যে কোনো রিপোর্ট নেই এখন পর্যন্ত, আলহামদুলিল্লাহ আমার খাবারের কোনো রিপোর্ট নেই। সবাইকে আপনার শপে যাওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, আপনাকে অনেক অনার করব এক কাপ চায়ের। ঠিক আছে। আর একটা টিপস দিয়ে দিই, সেটা হচ্ছে এই ঠান্ডা সিজনে অবশ্যই টর্চ, বাল্ব এগুলো জ্বালায় রাখবেন, ঠান্ডার জন্য ওষুধ খাওয়া রাখবেন, তুলসী পাতা দিয়ে রাখবেন। ঠিক আছে। হিউজ পরিমাণ তুলসী পাতা দিয়ে রাখবেন, আর অবশ্যই গরম রাখবেন, গরম রাখতে হবে। হ্যাঁ, প্রয়োজন না হলে পাখির রুমে যাওয়া দরকার নেই, বা আপনারা ঢেকে রাখেন, হিটটা যাতে সবসময় থাকে। আর ওষুধ অনেকগুলো আছে, কসমিক্স প্লাস আছে, ইউরোকোড আছে, আর লাস্ট স্টেজে যদি ঠিক না হয় আপনারা অ্যান্টিবায়োটিক আছে সেফ 3, সেটা হচ্ছে আপনারা দিতে পারেন। আর চেষ্টা করবেন যে বাচ্চাগুলো কিছুদিন পরে নেওয়ার জন্য, এই উইন্টারে নিয়ে আপনারা শুট করাইতে পারবেন না, একটু পরে। হ্যাঁ, একটু পরে না, ঠান্ডাটা অ্যাডজাস্ট হওয়ার পরে আছে, কিন্তু দেব না। ঠিক আছে। আচ্ছা, নাম্বারটা দিয়ে দেন। 01740 344 766 01740 3টা 4 766 766। হ্যাঁ, আর মোর্শেদ ভাই যারা ভিডিও দেখেন, আমার একটা চ্যানেল আছে আরিফ পেটস এন্ড গাইড 22, আরিফ পেটস গাইড 22। জি, এটা ভিজিট করার জন্য ঘুরে আসবেন, ছোট চ্যানেল। ঠিক আছে। আপনাদের দোয়ায় সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে, শুধু ওয়াচ টাইম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ধন্যবাদ আরিফ ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসো। আসসালামু আলাইকুম জয় ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি ভালো আছি, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখানো যাবে? আজকে অল্প কিছু নিয়ে আসি, বৃষ্টির অবস্থা, ওয়েদার তো ভালো না, যার কারণে বেশি পাখি নিয়ে আসি। বেশ কিছু টেম্বার দেখতে পাচ্ছি আপনারা, টেম্বার আছে। হ্যাঁ, এটা পাইনাপেল, কোন ডাবল রেড ফ্যাক্টর, কালার অনেক সুন্দর চলে আসছে। গ্রিন চেকটা কিন্তু ডাবল রেড ফ্যাক্টর, এটাও ডাবল রেড ফ্যাক্টর। মাশাআল্লাহ, অনেক সুন্দর। কোনটা কত যাচ্ছেন? এটা 4500 টাকা, এটাও 4500 টাকা। 4500 করে। 4500। আজকে মানে প্রথম হার্নেস পড়াইছেন না? হার্নেস পড়াইছে, এজন্য আমি খুব বিরক্ত প্রকাশ করতেছি আর কি। ফ্রি ফ্লাইং টেম। হ্যাঁ, ফ্রি ফ্লাইং টেম ছেড়ে পালতে পারবেন। এই যে আমি আপনাকে ভিডিও দেখাচ্ছি, আপনারা তো দেখবেন, ভিডিও প্রুফ আছে। তো যদি চাই ভিডিও প্রুফের মাধ্যমে এটা ইয়া করতে পারবেন, দেখাতে পারবো সেটা। এই যে চাইলে। ও মাশাআল্লাহ, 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 ফ্রি ফ্লাইং টেম লাভবার্ড। লাভবার্ডও মনে নিয়ে আসছেন না? হ্যাঁ, লাভবার্ড নিয়ে আসছি। মাশাআল্লাহ। তাহলে আমরা চাওয়া দাম হচ্ছে 4.5 4.5 করে। কিছু অনার করা যাবে? কিছু অনার করা যাবে, বেশি কিছু না। মাশাআল্লাহ, আমি ছোটবেলা থেকে পালতেছি তো। এছাড়া যেটা আমরা ভিডিওতে দেখলাম, একটা লাভবার্ড ফ্লাইং করে চলে আসলো, এইখানে আছে। সেই লাভবার্ডটাও ফ্লাইং করে আপনাকে দেখাচ্ছি, এখনই দেখাচ্ছি। এইখানেই দেখাচ্ছি, এই দেখাচ্ছি। ওর আমি হাতে নিলাম, ও কিন্তু ওদের সাথেই যাবে। এই মাশাআল্লাহ, দেখতে পেলেন দর্শক, ও ফ্রি ফ্লাইং করে উপরে খাঁচার উপরে চলে আবার এই দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। যাও যাও যাও, অনেক সুন্দর, যাও। এইটা এবং ওইগুলা সবগুলোই ফ্রি ফ্লাইং টেম। হ্যাঁ, ফ্রি ফ্লাইং মানে একদম ছেড়ে দেয়া আছে। এই লাভবারটা কত পড়বে ভাই? এই লাভবারটা 2000 টাকা পড়বে। 2000 টাকা পড়বে। 2000 টাকা। এছাড়া এখানেও আরো দুইটা আছে না? হ্যাঁ, আরো দুইটা আছে ভাই। এই দুটো কিন্তু মাশাআল্লাহ খুবই হেলদি পাখি ভাই। হ্যাঁ, অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর হেলদি পাখি।
যে নিবে এসে দেখে বুঝে নিতে পারবে। অনেক আমার এক পিস যে নিবে তার থেকে 1800 টাকা লাস্ট রাখবো। 1800 করে হেলদি পাখি থেকে অ্যানফিট করানো। অনেক আর দুইটা যদি নেয় আমি 3500 টাকা লাস্ট রাখতে পারবো। 3500 না? এখানে দুইটা আছে আর এই ভায়োলেট, এই যে এটা একা একাই উঠতেছে, একদম ছেড়ে দেয়া আছে, বড় হয়ে গেছে কিন্তু যাচ্ছে না, বাচ্চাটা বড় হয়ে গেছে। ফুল ফ্রি ফ্লাইং টেম, মাশাআল্লাহ। এছাড়া আর কি দেখবো আমরা? এছাড়া আরো কিছু কালেকশন আছে ভাই, আমরা যাই আস্তে আস্তে কালেকশনে। কালেকশনে ভাই যদি বলি এই দুটো দেখতেছেন, এই দুটো কিন্তু ভায়োলেটের ঘর থেকে আসা। ভায়োলেটের ঘর থেকে আসা না? মাশাআল্লাহ, দেখাই আমি মেল ফিমেল কনফার্ম আছে। হ্যাঁ, অনেক সুন্দর। দেখেন দর্শক দেখতে পাচ্ছেন এইখানে একটা আর এই পাশে একটা, দুইটাই হচ্ছে। এটা কি টেম না? না, এগুলো টেম না, এগুলো টেম না। না না, এগুলো ডিম বাচ্চা করার জন্য হয়তো বা সামনে জুন জুলাইতে ইনশাআল্লাহ ডিম বাচ্চা করা রেজাল্ট পাইতে পারে। এগুলো কত যাচ্ছেন? এইটা জোড়া যাচ্ছে 34000 টাকা ভাই। 34? হ্যাঁ 34000। 34000 টাকা পড়বে এই জোড়াটা। এছাড়া কথা বলে কিছু কমানো যাবে ইনশাআল্লাহ, কমানো যাবে। এখানে একটা সুন্দর কোকাটেলের জোড়া দেখতে পাচ্ছি। হ্যাঁ, কোকাটেলের জোড়া আছে ভাই, দেখাই আমি দর্শকদেরকে, খুব সুন্দর রানিং। হ্যাঁ, এটা হবে আপনার রানিং বলতে অ্যাডাল্ট হয়ে গেছে পুরোপুরি। এটা আপনার বয়স আছে 12 থেকে 13 মাস, 13 মাসের মতন। মানে এখন ডিম বাচ্চা করানো যাবে? না, এখন ডিম বাচ্চা করানো যাবে। 3 পেয়ার আছে আমার কাছে, আর নিচে কত করে যাচ্ছেন এগুলো? ভাই আমি প্রাইস চাচ্ছি 5000 টাকা করে। 5000 করে না? এখানেও আছে অনেকগুলো, এগুলো যে যেটাই নেবে 5000 করে পড়বে। হ্যাঁ, মাশাআল্লাহ, অনেকগুলোই কোকাটেল আছে এখানে ভাইয়ের কাছে। এছাড়া এই পাশে কুনুর আছে অনেকগুলো। এছাড়া কুনুর আছে ভাই। হ্যাঁ, কুনুরগুলো আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। অনেক ডাবল রেড ফ্যাক্টর কিন্তু ভাই, সবগুলোই ডাবল রেড ফ্যাক্টর, সব ডাবল রেড। অনেক সুন্দর। এগুলা জোড়া কত করে যাচ্ছেন ভাই? এগুলো পাইনাপল কুনুর কিন্তু ডিএনএ করা আছে, আমার কাছে 3 পেয়ার আছে, 3 পেয়ার ডিএনএ করা। হ্যাঁ, এই যে 3 পেয়ার দেখেন, নিচেও আছে। হ্যাঁ, নিচেও আছে, এখানেও দেখতে পাচ্ছি আমরা। এগুলো ডিএনএ করা, নিচে দেখলে তো বুঝতে পারবেন ওর কালারটা। এই যে দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর, সেম সব এগুলো এই সেম কালার। পাইনাপল? হ্যাঁ, পাইনাপল। মাশাআল্লাহ। এগুলো কত করে যাচ্ছেন? এগুলো 11000 টাকা করে ভাই। ডিএনএ কার্ড আছে 11000 করে, মেল ফিমেল কনফার্ম। হ্যাঁ, 11000 টাকা করে পার পেয়ার করা, মেল ফিমেল কনফার্ম। আর গ্রিন চেকটা যদি নেয় কেউ 10000 টাকা পড়বে। আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি একটা লাভবার্ড পিস। হ্যাঁ, লাভবার্ড পিস পেস, এটা আপনার মেল হবে। মেল হবে না? হ্যাঁ, মেল হবে 100% কনফার্ম। এটার আপনার দাম চাচ্ছি আমি 2500 টাকা ভাই। 2500 টাকা? হ্যাঁ, 2500 টাকা। এটার বয়স কতদিন যাবে? এটার বয়স অ্যাডাল্ট পেয়ার। অ্যাডাল্ট পেয়ার? হ্যাঁ, অ্যাডাল্ট। মোটামুটি ভালো কিছু কালেকশন আমরা দেখতে পেলাম ভাই। আমার কাছে সামনের সপ্তাহে ইনশাআল্লাহ, সামনের সপ্তাহের আগেও কেউ যদি ব্লু কুনুর চায়, সান কুনুর চায়, ইনশাআল্লাহ আমি দিতে পারবো। দেয়া যাবে? হ্যাঁ, ইনশাআল্লাহ। নাম্বারটা শেয়ার করে দেন। নাম্বারটা 01304042599। ডিএনএ কার্ড সহ আমার কাছে ব্লু কুনুর, সান কুনুর ইনশাআল্লাহ সামনের দেয়া যাবে, সপ্তাহে পাবে। বা আমি হয়তো কাল পরশুর মধ্যে এগুলো সংগ্রহ করবো, সামনের সপ্তাহে ইনশাআল্লাহ হাট উঠাবো। ইনশাআল্লাহ আমরা দেখতে পাবো। ভালো থাকবেন জয় ভাই। হ্যাঁ, অবশ্যই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রতন ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? জি ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো। মাশাআল্লাহ, আজকেও বৃষ্টির মধ্যে অনেক পাখি নিয়ে আসছেন দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো আগের তুলনায় কমই আনছে। আগের তুলনায় আজকে একটু কম আছে, তারপরেও আমরা একটু যাই এখানে একটু দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ, এখানে সুন্দর এক জোড়া পেয়ার আছে, ইয়েলো রিংনেক। হ্যাঁ, এটার মিউটেশনটা কোন জায়গার? এগুলো ইন্ডিয়ান রিংনেক। ইন্ডিয়ান রিংনেক দেখলে বোঝা যায় আসলে মাথাটা একটু ছোট হয়, ছোট হয়, সাইজটা একটু ছোট হয়। কিন্তু এটা জন্ম আমাদের এখানে বাংলাদেশে জন্ম, মানে লোকালি ব্রিড করা। লোকালি ব্রিড করে। এটা নিউ অ্যাডাল্ট, এটা দুইটাই মেল, ডিএনএ সহ আছে। ডিএনএ সহ মানে গলার মালাটা মাত্র আসা শুরু হয়েছে, একটা ভাঁজ পড়ে, ওই ভাঁজটা আসতেছে এখন। অনেক সুন্দর। কত চাচ্ছেন এগুলা? পার পিস 20000 টাকা করে। পার পিস বয়স হচ্ছে 16 মাস বয়স। পার পিস 20000 করে পড়বে। পার পিস 20000 করে। আর এইখানে আছে এলবিনো। হ্যাঁ, এইখানে এলবিনো আছে। এটা আবার মাস্টার ব্রিডিং পেয়ার, হল্যান্ড ব্লাড লাইনের পাখি, অনেক সুন্দর। এটা সাইজও মাশাআল্লাহ অনেক বড়। এটা ব্রিড করে এবং শীতের মধ্যে এবার ব্রিডে দেওয়া যাবে। এগুলোর মাথা ওইটার চাইতে কিন্তু তুলনামূলক বড়। এটা বড়, হল্যান্ডের পাখিগুলোর বডিটা একটু বড় এবং মাথাটা বড় হয়, অনেক বড়। এই কাঠিতে বসে আছে, এটা হচ্ছে মেল। আর এই যে এখন নামলো যেটা ফিমেল, ভালো বন্ডিং আছে, অনেক সুন্দর একটা বন্ডিং। কত যাচ্ছেন? এটা জোড়া যাচ্ছে 38000 টাকা। জোড়া 38000। আর এর নিচে আছে 3টে অ্যালবিনো, ফুল অ্যাডাল্ট, 2.5 বছর প্লাস বয়স, 3টাই মেল। 3টাই মেল? হ্যাঁ, অ্যালবিনো 3টাই মেল আছে। এগুলা মেলও আমরা 20 করে চাচ্ছি, এটা ব্রিডে দেওয়া যাবে। খুব মুডে আছে, নিচের পাখিরা যেমন খুব হাঁটাহাঁটি করতেছে, ডাকাডাকি করে। এটা অনেক সুন্দর এবং বড় সাইজের, অনেক বড় সাইজ, লোকাল ব্রিডের পাখি। 3টাই মেল? 3টাই মেল। 20000 করে চাওয়া দাম? হ্যাঁ, চাওয়া দাম 20000, তবে আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। এইখানে আমরা দেখতে পাচ্ছি জান্ডি না? এটা? হ্যাঁ, এটা জান্ডিয়া কোন, এটা মাস্টার ব্রিডিং করে, রেড ফ্যাক্টর। বুকটা সম্পূর্ণ লাল, অনেক সুন্দর। হ্যাঁ, বুকটা সম্পূর্ণ লাল এবং মানে এখন আবার দুই ডানার উপর লাল আছে। মাশাআল্লাহ, ডানার উপরে যে লালটা এরকম লাল বুকের মধ্যে অনেক সুন্দর দেখা যাচ্ছে, ডানার উপরে লাল।
কত পড়বে? জোড়াটা আমরা দাম 36,000 টাকা। 36,000, অনেক সুন্দর। এটা কি ডিএনএ করা? এটা ডিএনএ, তবে আমি গ্যারান্টি সহ গ্যারান্টি করা পাখি। হ্যাঁ, এখানে কিছু জেপি আছে ডাবল ফ্লাওয়ার। হ্যাঁ, ডাবল ফ্লাওয়ার, এগুলা প্রতি পিস 1000 করে। 1000 করে প্রতি পিস। আর হলুদ গুলা 1500 করে বিক্রি করে, কিন্তু হলুদ শেষ হয়ে গেছে। হলুদ একটাই আছে, একটা মেল আছে। মাশাআল্লাহ, এই ক্রিমিনোটা অনেক সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর। 1000 করে পিস। 1000 করে পিস মাত্র। আর নিচে এখানে কোকাটেল আছে। কোকোডাইল আছে। কোকোডাইলটা ফিমেলটা হচ্ছে অ্যালবিনো রেড আই, এই সাদাটা। হ্যাঁ, আর মেলটা হচ্ছে আপনার গ্রে। গ্রেটা নিউ অ্যাডাল্ট পেয়ার, দামটা হচ্ছে 9000 টাকা। 9000। হ্যাঁ, ফিমেলটার জন্য ওর দাম বেশি। একটা ফিমেলই বিক্রি হচ্ছে 7,000 টাকা। এলবিনোর কারণে, ফিমেলের কারণে দামটা একটু বেড়ে গেছে। তো এইখানে কুনুর আছে, ছোট কুনুর, গ্রিন চিক কুনুর আছে, পাইনাপেল আছে, গ্রিন চিক। হ্যাঁ, এটা দুইটা পেয়ার আছে, লোকাল ব্রিডের পাখি, ফুল অ্যাডাল্ট পেয়ার। এগুলো ব্রিডে দেওয়া যাবে। জোড়া প্রতি আমরা চাচ্ছি 10,000 টাকা করে। জোড়া প্রতি 10,000 করে। হ্যাঁ, এখানে নিচেও আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তার নিচেও দুইটা পেয়ার আছে। এগুলা সেম এজের এবং সেম প্রাইস, 10 করে জোড়া। 10 করে চাওয়া। আর নিচে একটা জোড়া আছে পাইনাপেল, এবং সিঙ্গেল একটা ফিমেল আছে। জি, ওই গ্রিন চিকটা যে ফিমেল, সিঙ্গেল প্রতি পার পিস 5000 করে চাচ্ছি। পার পিস 5000 করে। হ্যাঁ, মাশাআল্লাহ। এখানে কোকোডাইল আছে, হোয়াইট ফেজের দুইটা জোড়া আছে। পাল দুটা ফিমেল, এবং ওই এখানে বাম পাশে দুইটা হচ্ছে জোড়া। এই পাশের দুইটা জোড়া। হ্যাঁ, এই জোড়া 2500 করে পার পিস চাচ্ছি। 2500 করে পার পিস। মাশাআল্লাহ। এখানে আছে কোকাটেল। এখানে হলুদ যে ঝর্ণা পালটা আছে, মাস্টার ব্রিডিং পেয়ার, এটা রাখতে পারবো 5000। আর হোয়াইট ফেজ আছে একটা জোড়া, ওটা ঝর্ণা পাল, ওটা রাখতে পারবো 6000 টাকা। অনেক সুন্দর, মাশাআল্লাহ। আর এখানে অ্যালবিনো কোকোডাইল আছে, রেড আই, এটা দাম যাচ্ছে আমরা 14000 টাকা। অ্যালবিনো রেড আই দাম 14000। হ্যাঁ, রেড আই গুলোর দাম একটু বেশি হয়ে থাকে। হ্যাঁ, 14 ফুল অ্যাডাল, এগুলো ব্রিডে দেওয়া যাবে। ব্রিডে দেওয়া যাবে। অনেক সুন্দর একটা পেয়ার। আর আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ফুল টেম একটা সানকুনুর আছে। সানকুনুর ফুল টেম, এটা নিজে নিজে খেতে পারে, ডাল টাল সবকিছু খায়। তারপর আমি একবেলা হ্যান্ড ফিড দেই টেম রাখার জন্য। মানে ও ডাক দিলে হাতে ছুটতে দিলে কাঁধে এসে বসে। ফুল ফ্লাইং টেম। হ্যাঁ, কোনো কামড় দেয় না, ঠোঁটে হাত দিলে হাতে দেখাইতে চায়। অনেক সুন্দর, খুব উঠতে চায়, ওরা উড়ে করতে চায়। এটা কত যাচ্ছে? এটা আমরা দাম চাচ্ছি 16000 টাকা। 16000, 3 মাস বয়স। কিছু অনার করা যাবে তো? তো আলোচনার সাপেক্ষে কিছু আমি অনার করতে পারবো। অনার করা যাবে। খুবই সুন্দর, অনেক সুস্থ সুন্দর, সবল, কালারটা অনেক সুন্দর আছে, খুব সুন্দর। আবার এর চেয়ে একটু ছোট সাইজ আছে, ওটাগুলো আমরা একটু দেখি। এইখানে ছোটটা রাখতে পারবো 13000 টাকা। 13000 না? এটা বয়স 1 মাস এখনো হয়নি। 1 মাস হয়নি। 13000 টাকা। আর কি বেশি? আর এখানে পাইনাপেল কুনুর আছে, পাইনাপেল আছে। এটার দাম 4000 ফিক্স, 3.5 করে রাখতে পারবো। 3.5 রাখা যাবে। অনেক সুন্দর, খুবই সুন্দর। বয়স 28 দিন, 27-28 দিন হবে। হেলদি অনেক। হ্যাঁ, গ্রোথ ভালো। এবং কোকাটেল আছে, কোকোডাইল আছে আপনার ঝর্ণা ফুল পাল, ফ্রেশ, ফুল ফ্রেশ, এবং খুব হাতে খাইতেছে, অনেক সুন্দর, একদম ক্লিয়ার। হ্যাঁ, এগুলা পার পিস আমরা যাচ্ছি 2500 টাকা করে। কোনো জায়গায় কোনো ছিটে ফোটা প্লাগ ইন নেই, একদম ক্লিয়ার। 2500 টাকা পার অনেক পিস। সুন্দর। এখানে আরেকটা আছে। হ্যাঁ, ওইটা একটু ভিজে গেছে বৃষ্টিতে। লাভবার্ড আছে, খুব সুন্দর। এখানে লাভবার্ড, যেমন লাল ঠোঁটের যেগুলা, ওইগুলা বলে ফিশার অফলাইন। এই লাল ঠোঁট আমরা দেখতে পাচ্ছি। ফিশার অফলাইন পাইড একটা, এবং ফিশার গ্রিন ফিশার অফলাইন। মাশাআল্লাহ, এইগুলা পার পিস আছে 5000। এবং সাদা ঠোঁটের একটা অফলাইন আছে, এই যে এটা সামনে। হ্যাঁ, এই তিনটে কিন্তু মেল। তিনটে মেল। রোজি অফলাইন, ওই সাদা ঠোঁটেরটা, ওটা 2500 টাকা। এই সামনে যেটা সাদা ঠোঁট, আর ওই লাল ঠোঁট গুলো, ওইগুলো ওইটাও মেল, দুইটাই মেল অফলাইন। কত করে? ওইটা 5000 টাকা করে পার পিস। 5000 করে পার পিস। অফলাইন ফিশার। হ্যাঁ, মাশাআল্লাহ। এই ছিল না আজকে? তবে আরো এই পাশে দেখতে হবে। এই পাশে আমরা দেখতে পাচ্ছি, এইখানে আছে লাভবার্ড। একটা পাইড ফিশার পাইড একটা জোড়া আছে, ব্রিডিং পেয়ার। জি, এটা চাচ্ছি 6000 টাকা। 6000। নিচে আছে ভায়োলেট একটা জোড়া আছে, গ্রিন ফিশ একটা জোড়া আছে। একটা এই জোড়াগুলা 5000 করে চাচ্ছি আমরা। ভায়োলেটের এই জোড়াগুলো 5000 করে। হ্যাঁ, জোড়া প্রতি 5000 করে চাচ্ছি। মাশাআল্লাহ, বেশ কিছু পাখি দেখতে পেলাম রতন ভাইয়ের এখানে। মাশাআল্লাহ, রতন ভাই আপনার নাম্বারটা শেয়ার করে দেন। আমার কন্ট্যাক্ট নাম্বার 01839790161। আর আমার লোকেশন পুরান ঢাকা, নারিন্দা। জি, আপনার পেজটাও আমি দেখিয়ে দিচ্ছি, প্যারট বার্ডস এভিয়ারি, নাম্বার দিয়ে আছে, যোগাযোগ করে রতন ভাইয়ের কাছে পাখি নিতে পারবেন। ভালো থাকবেন রতন ভাই। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আরিফ ভাই। ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, সুন্দর একটা লরি নিয়ে আসছেন আজকে হাটে। জি, অনেক সুন্দর। কতদিন বয়স এটা? এটা ভাই প্রায় 4 মাস। 4 মাস। বাসায় কি ছেড়ে দিয়ে রাখেন? হ্যাঁ, ছেড়ে দিয়ে থাকে। মানে ফ্রি ফ্লাইং টেম। মাশাআল্লাহ, বিক্রির জন্য নিয়ে আসছেন আরিফ ভাই? হ্যাঁ ভাইয়া, বিক্রি করব। মাশাআল্লাহ, এটা দর্শক কত হলে নিতে পারবে? ভাইয়া এটা আসলে দাম চাচ্ছি তো 15000 টাকা। জি। তো অবশ্যই ভিডিওর মাধ্যমে কি থাকলে 14000 টাকা রাখা যাবে। 14000 রাখা যাবে না? আমি একটু বাচ্চা- কালারটা, বাচ্চাই বিক্রি হচ্ছে ভাইয়া এখন বর্তমানে 12000 টাকা করে, ছোট বাচ্চা। মাশাআল্লাহ, দেখেন কালারটা কত সুন্দর আসছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এরকম আরো পাখি দিতে পারবেন তো? ছোট বড় আরো অনেক আছে। বাসায় অনেক আছে না? আরিফ ভাই, তাহলে আপনার কাছ থেকে পাখি নিতে চাইলে কিভাবে যোগাযোগ করবে? আমার অবশ্য ফোন নাম্বার আছে, আর আমার জি। ঠিকানা ঢাকা মিরপুর 6 নাম্বার। জি, আমার ফোন নাম্বার 01912 জি, 784678। 78।
মিরপুর 6। মিরপুর 6। অনেক সুন্দর, ধন্যবাদ আরিফ ভাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম নাইম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। আজকে তো বিড়ালের সাম্রাজ্য নিয়ে আসছেন। জি ভাইয়া। একদম। এখানে কয়টা টোটাল? 6টা ভাইয়া। 6টা। বক্সে কি আরো আছে? না, বক্সে আর নেই। টোটাল 6টা আছে এখানে নাইম ভাইয়ের কাছে। নাইম ভাইয়ের হাতে দুইটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো সব পিওর পার্সিয়ান না? জি ভাইয়া, পিওর পার্সিয়ান, ট্রিপল কোটের। ট্রিপল কোটের পিওর পার্সিয়ান। এক একটা তো এক এক কালারের আসছে। এটা একটু অন্যরকম কালার। এটা হচ্ছে ফাউন্ড কালার ভাইয়া। ফাউন্ড কালার। এই কালারটা অনেক সুন্দর। এই যে নিচে যেটা, দুইটা হচ্ছে ফাউন্ড কালার আর হচ্ছে তিনটা হোয়াইট কালার। এইটা হোয়াইট কালার, এইটা বেশি হোয়াইট, এটা একদম দবদবে স্নো হোয়াইট। অনেক সুন্দর এটা। এটা প্লে বলতে তাই আপনার হাতে লাগতেছে। এগুলো কি ভ্যাকসিনেশন করানো আছে? না ভাই, ওদের হচ্ছে 2.5 মাস বয়স। জি। আর এই বড় বাবুটার হচ্ছে 3.5 মাস বয়স। আমরা এক দিক থেকে যাই। এই যে স্নো হোয়াইট যেটা, এটা কত পড়বে? এটা হচ্ছে ভাই 18,000 টাকা। এটা 18,000। ছেলে না মেয়ে? এটা ছেলে। ছেলে। জি। আর এই ফন কালারের বড়, এটা ফোন কালার ওইটা হচ্ছে মেয়ে ভাই। এটা কত পড়বে? ওইটা হচ্ছে 20,000 টাকা। মেয়েগুলো হচ্ছে 20,000 টাকা। 20,000 করে। এই দুইটা এখানে হচ্ছে নিচের দুইটা হচ্ছে ছেলে আর এটা হচ্ছে মেয়ে। এই হাতেরটা? জি জি। এইটা মেয়ে। মেয়ে। এটা কত পড়বে? এটা 20,000 টাকা। 20,000। আর এইটা 18? জি, ওগুলো 18। এটা 18 পড়বে, এটাও 18 পড়বে। জি, এটাও 18। আর এইটা আপনার হাতের যেটা ফন কালারেরটা? এটা হচ্ছে ছেলে, এটাও 18,000। 18,000। অর্থাৎ ছেলে যেগুলো আছে সবগুলোই 18, মেয়েগুলো হচ্ছে 20। মেয়েগুলো যেগুলো আছে এগুলো হচ্ছে 20। আমি সবগুলোই দেখাই। এখানে টোটাল 5টা আছে পিওর পার্সিয়ান ট্রিপল কোট। জি জি, সেমি পাঞ্চ। সেমি পাঞ্চ। জি জি। এছাড়াও আরো আছে কি আপনার? জি, বাসায় আরো আছে, ওগুলো একটু ছোট বিধায় আনা হয়নি। আমরা যেই দাম বললাম এখান থেকে কি অপশন থাকবে কিছু? আপনার চ্যানেল থেকে যদি আসে অবশ্যই কিছু কমানো যাবে। মানে মোর্শেদান পেজ থেকে কেউ ফোন করলে কিছু অনার করা যাবে। জি জি। নাইম ভাই আপনার নাম্বারটা শেয়ার করে দেন। 017 958 958 900 জি। লোকেশন মিরপুর 1। যে কারো বিড়ালের ব্যাপারে যে কোনো সমস্যা থাকলে বা যে কোনো পরামর্শের জন্য ফোন দিতে পারবে না? ধন্যবাদ নাইম ভাই। থ্যাংক ইউ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম শাওন ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। জি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আছি ভাই, ভালো। জি, আজকে কি ধামাকা চলতেছে? ভাই ধামাকা তো সবসময় দেয়, একটু ধামাকা ছাড়া দিতে হবে। ধামাকা ছাড়া যাবে আজকে? আচ্ছা, যাই হোক, কম দামে পাখি দেয় আমাদের শাওন ভাই। আজকে কিছু কোকাটেল দেখতে পাচ্ছি এখানে নিয়ে এসছে। এখানে লুটিনো আছে, আবার এই যে হোয়াইট ফেস কি বলে এটা, তাই না? এটা মেল। এটা মেল না? জি। এটা কত পড়বে? হোয়াইট ফেসের মেলটা হচ্ছে 2000 টাকা। 2000 একবার রানিং না? আর এই যে পালের মধ্যে একটা দেখতে পাচ্ছি অনেক, এই জোড়া 4,500 টাকা। জোড়া? হ্যাঁ, দেখেন তো ধামাকা অফার দিতে হয়, ধামাকা 4,500। কাস্টমার দাম দেখে এমনিই বলবে যে ধামাকা অফার। এটা ধামাকা, আসলেই ধামাকা। 4,500 পাল পাচ্ছেন, কেউ দিতে পারবো না। আর এখানে আরো লটিনো আছে, সবে একই দাম, 4,500 টাকা দাম। দেখে শাওন ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর অনেক রানিং ডায়মন্ড নিয়ে আসছেন আজকে, অনেকগুলো হিউজ কালেকশন আছে আজকে মাশাআল্লাহ। এগুলো কত করে ছাড়বেন? এগুলো হচ্ছে 600 টাকা জোড়া। 600? জি। এর চাইতে কমে তার সম্ভব না? না, এর থেকে কমে দেওয়া সম্ভব না। আর এখানে বেঙ্গলি তো হিউজ কালেকশন আছে। বেঙ্গলি 300 টাকা জোড়া। 300 টাকা জোড়া। যার যেটা লাগবে এখান থেকে দেখে নিতে পারবেন। বেঙ্গলি আছে প্রচুর। আর এখানে কিছু হাই মিউটেশনের ফিঞ্চ আছে। এখানে তো গোল্ডিয়ান আছে, ফায়ার টেল আছে, সিলভার গোল্ডিয়ান আছে, ব্লু গোল্ডিয়ান আছে। ব্লুটা কত পড়বে? ব্লুটা পড়বে একদম 3500। ফায়ার টেল পড়বে একদম 3000। ফায়ার টেল দেখেন তো এই দামে কেউ দিতে পারে কি না? ফায়ার টেল এই দামে কেউ দিবে না, শাওন ভাই দিচ্ছে। কোনো পাখিই দিতে পারবে না। আমি যে রেট বলে দেব, যদি এর থেকে কমে কেউ দেয় ভিডিও পুরো দেখবেন, নিয়ে নেবেন। মাশাআল্লাহ। আর ওই সিলভার গোল্ডিয়ান? সিলভার গোল্ডিয়ানও 3000 টাকা। 3000? ভুল করে বলে ফেলছি ভাই, 3500। 3500? আচ্ছা, 3500 সিলভার গোল্ডিয়ান যেটা আছে এটা 3500। আর এই বড় সাইজের ফায়ার টেল বলে দিচ্ছেন 3000। মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজের ফায়ার টেল গুলো, সব ডিম বাচ্চা করা। এখানে সিলভার আছে, আবার ওই যে ফন কালারের মধ্যেও আছে মাশাআল্লাহ। আর গোল্ডিয়ান হলো 3500। জি মাশাআল্লাহ। এখানে লাভবার দেখতে পাচ্ছি এক জোড়া, হাই মিউটেশন মনে হচ্ছে নাকি? না, এটা নরমাল ফিশার। এটা হচ্ছে এই জোড়ার দাম হচ্ছে 4500 টাকা। 4.5? জি। এর নিচে আর সম্ভব না? না, 4.5 এর নিচে আর সম্ভব। এইখানে হাই মিউটেশনের লাভবার দেখতে পাচ্ছি। এখানে আছে গ্রিন অপালাইন, গ্রিন ফিশার অপালাইন। গ্রিনটা কত পড়বে? গ্রিন ফিশার অফলাইন জোড়া 10,000 টাকা। 10,000? জি। আর ওই যে ইয়েলো ফিশার যেটা আছে? ইয়েলো ফিশার জোড়া 10,000। 10,000? রেড আই। জি, লাল চোখের।
এই দুইটাই হচ্ছে হাই মিউটেশনের লাভবার্ড। আর এখানে কিছু কমের মধ্যে আছে মনে হয় না? জি, কমের মধ্যে আছে অনেকগুলো লাভবার্ড দেখতে পাচ্ছি, বিভিন্ন কালারের, অনেক সুন্দর। এগুলো কত করে, কিভাবে? এগুলো হচ্ছে আপনার বিভিন্ন দামের আছে, ওই 2500, 2000, 1600, মানে সর্বনিম্ন প্রাইস 1600, 2000। যার যেটা পছন্দ হবে ফোন করলে দাম বলে দিবেন। জি জি, মাশাআল্লাহ। এই ছিল মোটামুটি আজকে শাওন ভাইয়ের সেটআপের পাখি। নাম্বারটা দিয়ে দেন শাওন ভাই। মোবাইল নাম্বার 01719 01719 460 460 179 179। জি, লোকেশন মিরপুর 1। মিরপুর 1। জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালামু আলাইকুম। জয় ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ। ঘরের কিছু পাখি নিয়ে আসছেন না বিক্রি করার জন্য? ম্যাক্সিমামই তো এখানে পিস পেস, সবই সবগুলো পিস, সবগুলোই পিস পেস। অনেকগুলো লাভবার্ড নিয়ে আসছে জয় ভাই তার নিজের ঘরের। এগুলো কি আপনার ঘরে বেবি থেকে বড় করা? হ্যাঁ, এগুলো ডিম বাচ্চা করা, আপনার এগুলার বেবিও আছে বাসায়। যদি বেবি নিতে চায় এগুলো রানিং? হ্যাঁ, সবগুলোই রানিং পিস পেস। কত করে চাচ্ছেন জোড়া? 4000 টাকা করে জোড়া। 4000। কিছু কম হবে যেহেতু আপনার নিজের ঘরের এগুলো? আপনার যেহেতু যদি আপনার চ্যালেঞ্জ থেকে কেউ আছে, কিছু কম বেশ করা এখানে অনেকগুলো আছে, অনেকগুলো মাশাআল্লাহ। আর এইখানে একটা দেখতে পাচ্ছি কোকাটেল। এটা কি টেম করা না? হ্যাঁ, ফুল টেম করা। এটা কত যাচ্ছেন? এটা আপনার চাচ্ছি হলো 2500 টাকা। 2500 টাকা। কিছু কম করা যাবে? আপনার 200 টাকা কম বেশ করা যাবে। 100 টাকা কম। বাসা কোথায় জয় ভাই? বাসা মিরপুর 14 নম্বর। মিরপুর 14। নাম্বারটা দিয়ে দেন। 019 019 20 20 76 76 72 72 56 56। জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ইউসুফ ভাই। আসসালাম। মোর্শেদ ভাই কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো। হাতে তো ফুল টাইম একটা দেখতে পাচ্ছি, কোনোর ফ্লাইং টেম, ফুল ফ্লাইং টাইম। জি ভাই, পাখা কি ঝাঞ্জি করা আছে? একদম কোনো জানজে করা নাই, কোনো ঝাঞ্জি করা নেই না? ফুল ফ্লাইং টাইম, একদম একদম হাতের উপরে ছেড়ে দেয়া, এই যে ফুল ছেড়ে দেয়া আছে, ফুল উড়ে যাবে না। দারুন টাইম। আর এই যে বুকের খালাত, মাশাআল্লাহ দেখেন, এই যে দেখেন, পুরো কামড় দিবে না, বাচ্চাদের জন্য পারফেক্ট। মাশাআল্লাহ। বাচ্চারা নিয়ে এটা খেলা করতে পারবে। হ্যাঁ, খেলা করতে চাইলে পারবে। এরকম ইউসুফের কাছ থেকে আরো টেম পাখি নিয়ে যাবে। হ্যাঁ, টেম পাখি আছে। এইটা কি বিক্রি করবেন ইউসুফ ভাই? বিক্রির জন্য নিয়ে আসি নাই, আপনার চ্যানেল থেকে কেউ নক করলে বিক্রি করে দেবে। এর নক করলে বিক্রি করা যাবে। তাহলে কি দামটা আমরা বলে দিব নাকি আলোচনা সাপেক্ষে? আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এই পাখিটা আমরা দেখিয়ে দিলাম। কেউ যদি ফোন করে তাহলে আলোচনা সাপেক্ষে ভাইয়ের কাছ থেকে এই পাখিটা নিতে পারবেন। আর আমাদের এই চ্যানেল আছে, ভাইয়ের নিজেরও একটা চ্যানেল আছে, ওটা চাইলে ওই চ্যানেলের মাধ্যমে নিতে পারবেন। এখানে গেলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, সরাসরি আরো পাখি নিতে পারবেন। ভাইয়ের নাম্বারটা বলে দেন ইউসুফ ভাই। 017 65 65 49 49 0338 0338। হ্যাঁ, লোকেশন উত্তরা। জি, ধন্যবাদ ইউসুফ ভাই। ওকে, ধন্যবাদ মোর্শেদ ভাই। আতিক ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আজকে কি নিয়ে আসছেন? ভাই আজকে বৃষ্টির দিনে আসতে চাই নাই, জি, ওয়েদার খুব একটা ভালো না, জি, তারপরও একবারে ঢেকে ঢুকে রাখছি, জি, সাথে খুব করে সেভ করে নিয়ে আসছেন। জি জি জি, একদম যত্ন দারুণ করে। দুইটা বেবি নিয়ে আসছে। আমার ঘরের জোড়া বেবি, মাশাআল্লাহ, একদম ঘরের জোড়া জোড়া বেবি। বেবি, ঘরের বেবি দেখেন কালার খুব হেলদি এবং কালারও আসছে আলহামদুলিল্লাহ। এই যে বাস্তবায়ন রেড অনেক কালার, সুন্দর। এটা কিন্তু রেড কালার, জি, খুব সুন্দর কালার আসবে, কালার মানে আসছে আনকমন কালার আসবে ভাইয়া, অনেক সুন্দর মাশাআল্লাহ। এগুলো কি জোড়া হিসেবে বিক্রি করবেন ভাইয়া? এটা জোড়া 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 বিক্রি করবো। এটা দাম চাইতেছি 32,000 টাকা। দাম 32,000? জি ভাইয়া। সিঙ্গেলে কেউ নিতে চাইলে? সিঙ্গেলে চাইলে দিব না ভাইয়া, কারণ আমি চাচ্ছি না যে জোড়াটা ভেঙে কাউকে দেই। আর জোড়া হিসেবে দিয়ে দিবেন? জোড়া হিসেবে যেহেতু এরা জন্ম হয়েছে, জি, জোড়া হিসেবে যাতে এটা কারো ঘরে যা ব্রিড করে বা জি, জি। কারণ আমরা জানি যে আসলে এই লরির যেগুলো বেবি হয়, এটা করে বেবি হয় এবং জোড়া হওয়ার সম্ভাবনা থাকে সবচেয়ে বেশি। জোড়া হওয়ার সম্ভাবনা থাকে, ইভেন 95% জোড়া হয়, জোড়া হয় না, 5% হয়তো এদিকে ওদিকে একটু হয়। জি জি জি। তাহলে চাওয়া দাম হচ্ছে 32। জি ভাইয়া, কেউ যদি ফোন কম করে করা যাবে, কিছু কম কিছুটা করা ওটা যাবে আলাপ সাপেক্ষে। মাশাআল্লাহ। আর কিছু তো আমরা দেখতে পাবো না? না ভাইয়া, আমার এই যে এই বেবিগুলাকে বড় করছি যে খাবার খাওয়ায়া, জি, আলহামদুলিল্লাহ আমি ভালো সাড়া পাইছি। জি, আমার মোটামুটি ভালো সব সেল হয়ে গেছে। এই অল্প কিছুই আছে হ্যান্ড ফিডিং। হ্যান্ড ফিডিং, এটা আপনারা লরির নেকটার হিসাবে ইউজ করতে পারবেন। জি, আবার টেম সাইজ, মানে টেম সাইজ বেবিকে আপনারা খাওয়াইতে পারবেন। কতটুকু আছে এখানে? এখানে 250 গ্রাম 200 টাকা। 250 গ্রাম 200 টাকা। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো সাড়া পাইতেছি মাশাআল্লাহ। মানে এটা আমার, আপনারা যদি এটা খাওয়ান আপনারা বলবেন যে হ্যাঁ আতিক ভাই খুব ভালো একটা জিনিস বানাইছেন। তাহলে আতিক ভাই আপনার নাম্বারটা দিয়ে দেন। অবশ্যই ভাইয়া, 01944 01944 64 64 81 81 44। লোকেশন ঢাকা মিরপুর। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ইবা আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছেন আজকে ইবা আপু। এই জোড়াটা কত পড়বে? এই জোড়াটা চা হচ্ছে 12,000 টাকা। 12,000 না? এটা ব্রিডিং পেয়ার। ব্রিডিং পেয়ার কম করা যাবে ইবা আপু? হ্যাঁ, কম করা যাবে কিছুটা। দামাদামি করলে কিছু কম করা যাবে।
আর এটা তো চিনামন না? হ্যাঁ সিনামন, এটা মেল। মেল? হ্যাঁ। মেলটা সিঙ্গেল কত যাচ্ছে? মেলটা সিঙ্গেল চাচ্ছি 2500 টাকা। 2500? আরো কিছু কমে ছেড়ে দিবেন একটু? হ্যাঁ। আর এইখানে একটা আছে লাভবার্ড পিস পেস। লাভবার্ড এটা ফিমেল। পিস পেস না এটা? পিস পেস রেড আই। রেড আই পিস পেস ফিমেল? হ্যাঁ ফিমেল। কত পড়বে এটা? এটা চাচ্ছি 2800 টাকা। 2800? কিছু কম করা যাবে মনে হয়? হ্যাঁ। আর এইখানে আছে কোকাটেল। কোকাটেল গ্রেটা চাচ্ছি 4500 টাকা জোড়া। এইটা জোড়া ফুল রানিং না? হ্যাঁ ফুল রানিং। 4500? 4500। এই ছিল না আজকে পাখি? হ্যাঁ পাখি আজকে এই আর ছিল। এখানে তো খাবার দেখতে পাচ্ছি অনেক। হ্যাঁ এখানে খাবারগুলো সেল করা হচ্ছে 120 টাকা করে। 120 টাকা করে। হ্যাঁ, কতটুকু আছে আপু? এটার মধ্যে 200 গ্রাম করে আছে। 200 গ্রাম করে আছে। এই বক্স সহ বিক্রি হবে? হ্যাঁ বক্স সহ। এটার ভিতরে খাবার খাওয়ানোর জন্য সিরিঞ্জ, তারপরে আপনার ও আচ্ছা আচ্ছা, এই বাটারফ্লাই নিডল সব দিয়ে আছে এটার মধ্যে? আছে। সব দিয়ে আছে এই বক্সের মধ্যে। ফুল প্যাকেজ 200 গ্রামের 120 টাকা করে। আর পাইকারি নিলে আরো কম রাখা যাবে। 120 টাকা করে, পাইকারি নিলে আরো কম রাখা যাবে। আমি একটু দেখাই, এখানে অনেকগুলো নিয়ে আসছি বাপু, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা নাম্বার বলে দিচ্ছি, নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারবেন। আপু নাম্বারটা বলে দেন। 01947117781। লোকেশন মিরপুর 6। মিরপুর 6। ধন্যবাদ আপু, আসসালামু আলাইকুম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহিম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই। হাতে তো মাশাআল্লাহ একটা সুন্দর সান। জি ভাই। সান না এটা? হ্যাঁ সান। এটা কিন্তু এটা ফুল টাইম, এটা কিন্তু ডিএনএ আছে। ডিএনএ আছে না? এটা ফিমেল। ফিমেল? হ্যাঁ মাশাআল্লাহ। বয়স কতদিন এটা? বয়স অ্যাডাল্ট হইছে মাত্র। অ্যাডাল্ট হইছে। কালার কিন্তু আরো চলে যাবে, কালার আরো আলাদা আসতেছে মাশাআল্লাহ। ভালো লাগছে যে টেম বার্ড আর কি, এটা ভালো আর কি। অনেকে যারা টেম পাখি খোঁজেন রহিম ভাইয়ের কাছ থেকে এরকম টেম বার্ড নিতে পারবেন। এটা চাওয়া দাম কত ভাই? এটা চাওয়া দাম হচ্ছে 25000 টাকা। দামাদামি করে নিতে পারবেন। দামাদামির অপশন থাকবে? হ্যাঁ অবশ্যই দামাদামির অপশন। চাওয়া দাম হচ্ছে 25000, দামাদামির অপশন থাকবে। এছাড়া বেবি আনছেন না কিছু? হ্যাঁ সান কোনরে বেবি আছে 3 পিস। সানের বেবি আছে। দেখেন মাশাআল্লাহ রেড ফ্যাক্টর, কিন্তু রেড ফ্যাক্টর কালার আসছে। হ্যাঁ মাথা লাল হয়ে গেছে, দেখেন এই ফেদার কিন্তু ইয়েলো চলে আসতেছে, অনেক সুন্দর। তারপরে দেখেন অনেক সুন্দর, হেলদি অনেক। হ্যাঁ হেলদি আছে। তারপরে দেখেন এই যে বুকের নিচে রেড আইসা পড়ছে, যে পাখনার নিচে কিন্তু রেড হবে। হ্যাঁ এটা ফুললি রেড ফ্যাক্টর। মাশাআল্লাহ। তিনটা কি একই রকম? তিনটা একই রকম, তিনটা একই করে বেবি। এটা একটু বড় না? হ্যাঁ এটা বড়। এটা একটু বড়, আর এইখানে একটু ছোট মাঝারি, দুই রকমেরই আছে। এগুলো কত করে যাচ্ছে ভাই? পার পিস যদি কেউ নেয় একদম 14000 টাকা। পার পিস একদম 14000। কিছু কম করা যাবে? কিছু কম হবে না ভাই, এমনি তো সান কম দামে দিয়েছি, 16-17 করে বিক্রি হয় বাজারে। এছাড়া আর কি আছে আজকে? এছাড়া আছে আপনার এখানে গ্রিন চেক কোনর আছে, একটা ফুল টেম। গ্রিন চিক কোনর আছে, ফুল রেড ফ্যাক্টর না? না এটা ইয়েলো সাইডেড। ইয়েলো সাইডে? হ্যাঁ এটা ফুল টেম। ফুল টেম? মাশাআল্লাহ। আজকে তো টেম পাখি নিয়ে আসছে। ইয়েলো সাইডেড ফুল টেম। ইয়েলো সাইডে ফুল টেম। এটা কত যাচ্ছে? এটা যদি কেউ নেয় 4000 টাকা, নিজে নিজে খাইতে পারে। নিজে খাইতে পারে না? মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর আসছে। কিছু কম করা যাবে ভাই? 4000 টাকা দিয়ে এত বড় বেবি ফুল টেম কে দিবে ভাই? বাচ্চা তো বিক্রি করি 4.5-5,000 টাকা করে। আচ্ছা তাহলে 4000 টাকা। তারপরেও আমি চেষ্টা করবো আপনার চ্যানেল থেকে যদি অবশ্যই কেউ আসে আমি অনার করে কিছু অনার করা যাবে। আপনার চ্যানেলের নাম বলতে হবে কিন্তু। এছাড়া আর কি দেখাবেন? এগুলো তো আপনার? জি জি জি। এটা কি জোড়া? হ্যাঁ এটা জোড়া রানিং? হ্যাঁ রানিং। রানিং জোড়া আছে। এটা কত পড়বে ভাই? জোড়াটা দাম চা হচ্ছে 14,000। এটা হচ্ছে মেল, এটা ফিমেল। এটা মেল, এটা ফিমেল। যদি নেয় কেউ 14 একটা দাম চা, দামাদামি করে নিতে পারবে। দামাদামি করে নেওয়া যাবে। এটা ককাটেল, এটা ব্রিডিং পেয়ার, দুইবার ডিম বাচ্চা করা। দুইবার ডিম বাচ্চা করা। এটা পড়বে একদম 8000 টাকা। খুব সুন্দর সাইজের। জি জি অনেক বড় সাইজের, একদম 8000। একদম 8000 টাকা। আপনার নাম্বারটা দিয়ে দেই রহিম ভাই। 0167 22 22 63 63 796 796। লোকেশন পুরান ঢাকা নারিন্দা। পুরান ঢাকা নারিন্দা। আর যারা ভাইয়ের চ্যানেলে ভিডিও দেখেন আমাদের অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এই বেসিক্যালি এখন যে শীতের মৌসুমটা আসছে, জি জি, তো এই চ্যানেল থেকে কিন্তু আপনারা অনেক কিছু ধারণা নিতে পারবেন। জি, যে পাখি কিভাবে পুষতে হবে, এই শীতের সময় কেমন টেক কেয়ার করতে হবে, কি কি মেডিসিন দিতে হবে, সব কিন্তু এই ভাইয়ের চ্যানেল থেকে অবশ্যই আপনারা জানতে পারবেন। তাছাড়া কিন্তু না দেখলে আপনারা জানতে পারবেন না। অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দেন। ধন্যবাদ ধন্যবাদ রহিম ভাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আরিফ ভাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। আজকে বৃষ্টির দিনে কি কি দেখাবেন দর্শকদের? ভাই আজকে ইয়েলো মক নিয়ে আসছি এক জোড়া। ইয়েলো মং অনেক সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা কি ডিএনএ করা আছে? ডিএনএ করা, এই যে কার্ড ভাই, এই যে কার্ডটা আমি দেখিয়ে দিচ্ছি। 100% ডিএনএ করা মং এর। উল্টা করে ধরছি আমরা, এইভাবে ধরলেই
দেখিয়ে দিলাম দর্শক, এটা ডিএনএ করা আছে। নিঃসন্দেহে আরিফ ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এটা কত পড়বে আরিফ ভাই? ভাই দাম চাওয়া হচ্ছে 55,000, আলোচনা সাপেক্ষে। দাম চাওয়া হচ্ছে 55,000, আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে ডিএনএ সহ। ডিএনএ সহ। আচ্ছা, নিচে একটা জোড়া আছে ভাই ওইটাও ডিএনএ ছিল, ওটা কার্ডটা হারাই ফেলছে। ডিএনএ ছিল, কার্ড হারিয়ে গেছে। হারিয়ে গেছে, জি। আচ্ছা, এখন এই জোড়াটা কত যাচ্ছে? ওটার দাম চাওয়া হচ্ছে 30,000 টাকা। এটা তো 100% জোড়া মিলানো আছে। 100% জোড়া আছে। জোড়া মিলানো আছে। চাইলে আপনারা এই জোড়াটাও সংগ্রহ করতে পারবেন। সুন্দর দুইটি জোড়া নিয়ে আসছে আমাদের আরিফ ভাই মঙের। এছাড়া আর কি দেখবো? এছাড়া দুইটা মেল আছে, রানিং মেল, ডিএনএ করা। মেল রানিং ডিএনএ করা। হ্যাঁ, ডিএনএ করা। আজকে তো সব ডিএনএ পাখি নিয়ে আসছেন। জি জি ভাই, এটাও ডিএনএ করতে দিয়েছিলাম, ডিএনএ চলে আসছে। দুইটাই মেল। এটা কত পড়বে? এটা পার পিস পড়বে হচ্ছে আপনার 16,000। পার পিস 16,000। আর কিছু কম করা যাবে? অবশ্যই কমা যাবে ইনশাআল্লাহ। এবার চলে যাই, এখানে কিছু বাজিকের আছে, জেপির মধ্যে আছে, ক্লাসিকের মধ্যেও আছে। তো জেপি গুলো কত পড়বে? জেপি গুলো ভাই 2000 টাকা জোড়া। জেপি গুলো পড়বে 2000 টাকা জোড়া। আর ক্লাসিক গুলো? ক্লাসিক বেবি যেগুলো, ওগুলো হচ্ছে 400 টাকা জোড়া। ম্যাক্সিমামই বেবি মনে হচ্ছে। আর যেগুলো রানিং হচ্ছে ওগুলো হচ্ছে 600 টাকা জোড়া। 600 টাকা জোড়া না? মাশাআল্লাহ। এখানে কোকাটেল আছে অনেক। হ্যাঁ, কোকাটেল লুটিনো গুলো হচ্ছে 5500 জোড়া। লুটিনো গুলো 5500 টাকা জোড়া। হ্যাঁ, লুটিনো এখানে পালের মধ্যেও আছে। পালের মধ্যে যেটা ওটা সিঙ্গেল ফিমেল, ওটা হচ্ছে আপনার 3500 টাকা চাওয়া হচ্ছে। 3500। জি। আর এলবিনো আছে যে এখানে? এলবিনো জোড়াটা হচ্ছে 12,000 টাকা। এলবিনো জোড়াটা 12,000। হ্যাঁ, এখানে সিঙ্গেল একটা ডট পাইপ মেল আছে। জি। এলবিনোর মধ্যে একটা কালো ফোঁটা আছে, ওটা হচ্ছে দেখানো যাবে। এই যে এটার মধ্যে আছে। এটা নাকি? এই পাশে তো দেখা যাচ্ছে, এই যে উপরে উপরে বসে আছে ভাই। উপরে না? এইটা? হ্যাঁ, এটা শুধু একটা গায়েব কালো ফোঁটা আছে, যেটা আমরা ডট পাইপ বলি। ডট পাইপ না? এটা কত পড়বে? এটা পড়বে মেল, এটা পড়বে 8000 টাকা। 8000 টাকা। আর এই যে একটা ভি পাইপ আছে, ভি পাইপ নিচে, ওটাও পড়বে 8000 টাকা। এটা 8000 ভি পাইপ যেটা। আর নিচে একটা ইয়েলো মং আছে, ওটাও ডিএনএ করা ভাই, ওটাও মেল। মেল না? হ্যাঁ, ওটাও ডিএনএ করা। মং তো আজকে 5টা নিয়ে আসছেন তাহলে? জি ভাই। অনেক সুন্দর মাশাআল্লাহ। এগুলো দেখতে খুব কিউট হয় মংগুলো, এবং বাচ্চাগুলো অনেক কিউট হয় মাশাআল্লাহ। এটা সিঙ্গেলে কত রাখা যাবে? ওটা দাম চাওয়া হচ্ছে আপনার 28000 টাকা। 28000? কিছু কম করা যাবে? অবশ্যই অবশ্যই কম করা যাবে। মাশাআল্লাহ। এখানে সানের একটা জোড়া আছে। এটা জোড়া না ভাই, দুইটাই ডিএনএ করা, দুইটাই মেল। দুইটাই ডিএনএ করা, দুইটাই মেল। হ্যাঁ হ্যাঁ। এটা এই এক সিঙ্গেলে কত করে বিক্রি করবে? সিঙ্গেল ভাই দামাদামি করতে পারবে না, 22000 করে। 22000 করে? জি। লোকাল ব্রিডে? লোকাল ব্রিডে। ডিএনএ কার্ড আছে? ডিএনএ কার্ড আছে। সাথে নিয়ে আসছেন? হ্যাঁ, সাথে নিয়ে আসি ভাই, এই দুইটা কার্ড আরেক ভাইয়ের কাছে আছে। আচ্ছা, দর্শক দেখে নিতে পারবে? হ্যাঁ, নিতে পারবে ইনশাআল্লাহ। দুইটাই মেল? দুইটাই মেল। এছাড়া আর কি আছে? এছাড়া ভাই আপনার ককাটেলের ভি পাইডের বেবি আছে। ককাটেলের ভি পাইডের বেবি আছে, চিনামনের বেবি আছে। চিনামনের বেবি আছে। অনেকগুলো বেবি এখানে দেখতে পাচ্ছি। সানের একটা বেবি, সানেরও একটা আছে। জি জি। এই যে এখানে ভি পাইডের হচ্ছে পাল পাইট, এটা হচ্ছে নরমাল। অনেক সুন্দর ভি পাইডের বেবি। এগুলো কত করে পড়বে ভাই? এগুলো পার পিস 3000 করে। পার পিস 3000 না? এগুলো এক সময় আগে দাম ছিল 8000 10000 টাকা দাম ছিল। হ্যাঁ, অনেক দাম ছিল ভি পাইডের। এখন একটু দাম কম। এখন একটু দাম কমে আসছে। আরে ভাই, নিচে মনে হয় সানের একটা বেবি আছে। সানের একটা বেবি আছে, ওটাও দেখাচ্ছি। এই যে সানের বেবিটা, এটার গ্রোথ মাশাআল্লাহ। সানের বেবিটা আমরা একটু দেখাই। অনেক সুন্দর। পরে চামিজ দা খাওয়াতে পারবে, পাইপ ছাড়া সিরিজ দা, শুধু সিরিজ দা খাওয়াতে পারবে। দুই ভাবে খাওয়ানো যায়? হ্যাঁ, দুটো ভাবে খাওয়ানো যায়, আবার পাইপ দিয়েও খাওয়াতে পারবে। এটা কত পড়বে? এটা ভাই দামাদামি করতে পারবে না, এটা হচ্ছে আমাদের এই যে লোকাল ব্রিডের পাখি। জি জি জি। হ্যাঁ, এটা রিং করানো আছে, যার পাখি তার। এটা এখন হলুদ বের হচ্ছে, একদম অনেক অনেক সুন্দর হলুদ বেরোচ্ছে। 14000 টাকা। 14000 জি ফিক্স? জি। দামাদামি হবে না। এই ছিল না আজকে আরে ভাই? ছিল। তাহলে আপনার নাম্বারটা শেয়ার করে দেই। 01717 01717 51 32 32 52 52। লোকেশন? নারায়ণগঞ্জ ফতুল্লা। নারায়ণগঞ্জ ফতুল্লা। ধন্যবাদ আরিফ ভাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আনিস ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাই, ভালো। ভালো আছেন আপনি? জি, ভালো আছি। বৃষ্টির মধ্যেও পাখি নিয়ে আসছেন বেশ কিছু না? হ্যাঁ, নিয়ে আসছি, অল্প কিছু পাখি নিয়ে আসছি আজকে। আচ্ছা, আমরা এক পাশ থেকে যাই। আমরা এখানে আনিস ভাই নিয়ে এসেছে ডায়মন্ড ডোব, খুব সুন্দর সাইজের কোয়ালিটিফুল কিছু ডায়মন্ড ডোব। রানিং না? জি, এগুলো সবই রানিং। সবগুলোই রানিং। কোয়ালিটি আবার কিন্তু অনেক সুন্দর, দেখেন একদম ফ্রেশ। অনেক ফ্রেশ ডায়মন্ড ডোব নিয়ে এসেছে আনিস ভাই। এগুলো জোড়া কত করে ছাড়বেন? ভাই অল্প দাম, 750 টাকা জোড়া। 750? জি। আরো ছেড়ে দেন, বৃষ্টির মধ্যে আসে কষ্ট। আচ্ছা, আরো 50 টাকা ছাড়লাম, দাম 700 টাকা জোড়া। 700 টাকা জোড়া। 700 টাকা জোড়া আমরা বলে দিলাম। আনিসদের এখানে পেয়ে যাবেন ডায়মন্ড ডোব। লাভবার্ড আছে বেশ কিছু। হ্যাঁ, লাভবার্ড এখানে আছে, দুইটা বাচ্চা আছে, যে একটা অফলাইনের, এই একটা বাচ্চা পিস পিস। হ্যাঁ, এই বাচ্চা একটা দুইটা বাচ্চা আছে, আর সবগুলো রানিং। আর যেগুলো দেখতে পাচ্ছি নিচে আছে কিছু, জি। এগুলো হচ্ছে রানিং না? জি। অরেঞ্জ হেড? এই অরেঞ্জ সেট আর হলো যে ক্রিমিনোটা জোড়া, ক্রিমিনোটা মেল, অরেঞ্জ সেট ওটা ফিমেল। এটা কত পড়বে অরেঞ্জ? এটা ভাই দাম চাচ্ছি হলো 5000 টাকা। 5000 না? যদি কেউ নেয় অনলি 4500 টাকা। 4500? জি। আর এই যে পিস পেস, হ্যাঁ, এই পিস পেস আর হলো এই যে এটা
এই কালারটা কি বলে এটা? এটা কেউ ইয়া বলে, কি বলে, অফলাইন বলে, যে স্কাই ভায়োলেট অফলাইন। স্কাই ভায়োলেট অফলাইন। জি। পিসের সাথে এটা জোড়া দেয়া? জি। এটা কত পড়বে? এটা আমি চাচ্ছি হলো 4,500 টাকা। 4.5? জি। আরো কিছু কম হবে এটাতে? এটাতে কম হবে না, বরং এই পাখিটার দাম আছে হলো 3,000 টাকা ভাই। এই একটা সিঙ্গেল ওই হিসাবে একবার কমাই বলে দিছি। এই কালারটা কিন্তু একদম আনকমন, অনেক সুন্দর একটা কালার। অনেক। আর এগুলো কিন্তু সবগুলোই নন ফিশার। কোনটার কি ডিএনএ করা আছে? না না, ডিএনএ করা নাই ভাই। ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন? হ্যাঁ, ছেলে মেয়ে কনফার্ম করে। ওই যে এই পাখিটা জঙ্গলেই বেরিয়ে ভাই। এই যে অরেঞ্জ হেড? জি, অরেঞ্জ হেড, ওটা জঙ্গলে। পায়ের মধ্যে ট্যাগ লাগানো আছে? জি, পায়ের মধ্যে ট্যাগ লাগানো আছে। জঙ্গলে বেরির পাখি। তো এগুলো কোয়ালিটিফুল পাখি নিয়ে আসছে আনিস ভাই, দাম কমের মধ্যে ছেড়ে দিচ্ছে। বৃষ্টির মধ্যে কিছু পাখি নিয়ে আসছে। কোকাটেলে আসি আনিস ভাই? কোকাটেলে এখানে 2 পেয়ার আছে। জি। 2 পেয়ার। এগুলা বয়স 6 মাস ভাই। 6 মাস না? জি, 6 মাস। এগুলোর দামটা হচ্ছে 5,000 টাকা জোড়া। কেউ যদি দেয় অনলি 4,500 টাকা। 4,500। 6 মাস বয়সী 4,500 টাকা জোড়া। জি। কারণ এগুলো অ্যাডাল্ট হয়ে গেলে একটু দাম বেড়ে যাবে। জি, অ্যাডাল্ট হলে দাম বাড়বে। কিছুদিন পালতে হবে, তারপরে হচ্ছে ব্রিডিং এ দিতে পারবে। জি। আর বরাবরই আনিস ভাই বাজিকের পাখি নিয়ে আসে, এবারও নিয়ে আসছে। পাইকারি সেল করে থাকে। পাইকারি রেট আলাদা, হ্যাঁ, আর খুচরার রেট আলাদা। খুচরা রেট আলাদা। খুচরার রেটটা আমরা বলে দেই। খুচরা রেট ভাই 700 টাকা জোড়া। 700 টাকা জোড়া। পাইকারি নিলে আলোচনা সাপেক্ষে ফোন করে হ্যাঁ যোগাযোগ করে নিতে পারবে। মানে যদি কেউ তো নিলে বিক্রি করবে বা খামার করবে, জি, বেশি পরিমাণে নিলে অবশ্যই কম রাখবো, অনেকই কম রাখবো। অনেক পাখি আছে এখানে আনিস ভাইয়ের এখানে। অনেক বাজিকার আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন কালারের, বিভিন্ন মিউটেশনের পাখি এখানে আছে। আপনারা যে যেটাই নেন পাইকারি হিসাবে এবং খুচরা হিসাবে, আনিস ভাইয়ের নাম্বার আমরা বলে দেব। এই নাম্বারে যোগাযোগ করে এই পাখিগুলো আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। এখানে যে 2 জোড়া ভেতি আছে ভাই। কিছু হাই মিউটেশনের পাখিও নিয়ে আসছে আনিস ভাই। এই যে খুবই সুন্দর ফ্লাওয়ার, ডাবল ফ্লাওয়ার। জি, ডাবল ফ্লাওয়ার। মাশাআল্লাহ, দারুণ কোয়ালিটি ফুল। এই যে ক্রিমিনো, এই জোড়াটা কত পড়বে? ক্রিমিনো জোড়াটা ভাই 3,000 টাকা চাচ্ছি। 3,000। এটা 2,500 টাকা। এটা 2,500 না? জি। এগুলো রানিং না একবারে? সবগুলো রানিং মাস্টার পেয়ার। মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা? জি। অনেক সুন্দর। এই 4টা পাখি অনেক পছন্দ হয়েছে আনিস ভাই। অনেক সুন্দর আশা পাখি। করি দর্শকদেরও ভালো লাগবে এবং তারা ফোন করে আপনার কাছে এই পাখিগুলো সংগ্রহ করবে। তো আপনার নাম্বারটা দিয়ে দিই আনিস ভাই। 017 017 57 57 32 32 1826 1826। লোকেশন এই হাটের পাশে। লোকেশন হাটের পাশে। হাটে এসে ফোন দিলে ইনশাআল্লাহ পাবে। ধন্যবাদ আনিস ভাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।